আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা একটি টয়োটা করোলা জিএলআই গাড়ির রিভিউ দিচ্ছি। আর এই গাড়িটির সঙ্গে আরও কয়েকটি প্রাইভেট কারের ভিডিও থাকবে। আপনারা অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমরা যে গাড়িটি দিয়ে স্টার্ট করছি এটি খুবই স্পেশাল হবে, কারণ এটি হচ্ছে 2010-এর মডেলের একটি নিউ শেপের করোলা জিএলআই গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। অনেক আধুনিক ফিটিংস এবং অনেক হাই গ্রেডের ফিটিংস এবং অনেক কোয়ালিটিফুল একটি অরিজিনাল ব্র্যান্ড নিউ অবস্থায় আসে আমাদের দেশে এই গাড়িগুলো। সেই চমৎকার একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। করোলা জিএলআই হচ্ছে 2010-এর মডেল, 11 সালে রেজিস্ট্রেশন করা। এটি হচ্ছে ফুললি ব্ল্যাক কালারের গাড়ি আর ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়ার। এই গাড়ির ফিটিংসগুলো অনেক সুন্দর এবং প্রত্যেকটা পার্ট কিন্তু যথেষ্ট ভালো রয়েছে এবং এই গাড়ির শেপগুলো কিন্তু অনেক বেশি আকর্ষণীয় এবং অনেক বেশি পছন্দনীয়, যার কারণে এই গাড়িগুলো মার্কেটে খুব বেশি সবাই পছন্দ করে থাকেন। আমরা জিএলআই গাড়ির হেডলাইটটি দেখতে পাচ্ছিলাম, এটি কিন্তু নিউ শেপের একটি হেডলাইট আমরা গাড়িটির সঙ্গে দেখতে পাচ্ছি। 2010-এর মডেলের গাড়ি। আর এই গাড়িটির নিচে রয়েছে ফগ লাইটের একটি চমৎকার ব্যবহার এবং গ্রিলটিও কিন্তু যথেষ্ট স্মার্ট একটি গ্রিলের ব্যবহার রয়েছে এই গাড়িটির সঙ্গে। দেখছিলেন করোলা জিএলআই 2010-এর মডেল, অরিজিনাল 1500 সিসির একটি গাড়ি। আর এই গাড়িটির ফ্রন্টের ফুল ভিউটা দেখাচ্ছিলাম, আমি একটু ভিতরের ভিউটাও দেখাবো এবং পিছনের সাইডটাও ফুল দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করব। আর সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কারণ গাড়িটিতে রঙের কাজ করানো হয়েছে, যার কারণে কিন্তু আপনি একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন গাড়িটি। ব্যাক সাইডের ভিউটা দেখাই। রেড অ্যান্ড হোয়াইটের মিশ্রণের যে লাইটটি রয়েছে ব্ল্যাক কালারের সঙ্গে, এই লাইটটি কিন্তু অনেক বেশি স্মার্ট লাগছে। দেখছিলেন 2010-এর মডেলের একটি করোলা এটি হচ্ছে করোলা জিএলআই গ্রেডের একটি গাড়ি। এটি হচ্ছে আমাদের দেশে ব্র্যান্ড নিউ অবস্থায় আসে, সেই ব্যাপারটি আপনাদেরকে আমি ইনশিওর করছি। চমৎকার একটি গাড়ি এবং খুব স্ট্যান্ডার্ড এবং ভিতরের স্পেসও কিন্তু অনেক বেশি হয়ে থাকে এই করোলা জিএলআই গাড়িগুলোতে। ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স, অনেক স্মার্ট একটি গাড়ি। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখতে চাই। ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়ার হবে এবং রয়েছে গাড়িটিতে হ্যান্ড রেস্টের চমৎকার ব্যবহার। আমরা দরজার প্যাডটি দেখতে পাচ্ছিলাম এবং এখানে ফাইল হোল্ডারের অপশন রয়েছে গাড়িটিতে। ভিতরে ফুল লেদার সিট কভারের ব্যবহার এবং হ্যান্ড রেস্টের অপশনও দেখতে পাচ্ছেন। হেড রেস্ট রয়েছে গাড়িটিতে এবং সিলিংয়ের ভিউটা আপনাদেরকে দেখিয়ে রাখি। সামনের সিটের ভিউটা আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের ফুল ভিডিওটির সঙ্গে থাকবেন, তাহলে খুব সহজেই আপনার একটি গাড়ি কেনা সহজ হওয়ার সুযোগ রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ফুল ভিউ। এসির প্যানেলটি কিন্তু ফুললি সফট টাচ এসি। যে এডিশনের গাড়িতে যে ফিটিংস থাকে সেই ফিটিংস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সঙ্গে। আর সিট কভারগুলো ফুললি নতুন ইনস্টল করা হয়েছে, যার কারণে আপনি কিন্তু একদম চকচকে ফ্রেশ একটি গাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের সুপার কারে। ভিউয়ার্স, এই গাড়িটি মডেল হচ্ছে 2010-এর আর রেজিস্ট্রেশন 2011 সালে। 1500 সিসির একটি করোলা জিএলআই গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 14,90,000 টাকা। তবে এটি আলোচনা করে আরও যথেষ্ট কম প্রাইজেই কিন্তু দেওয়া যাবে। সেক্ষেত্রে চলে আসতে হবে আমাদের সুপার কার বিডি 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। আর আমাদের এখানে একটি গাড়ি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে রাখি। এটি হচ্ছে একটি হায়েস্ট সুপার জিএল গ্র্যান্ড কেবিন, 15 সিটের একটি হায়েস্ট গ্র্যান্ড কেবিন দেখাচ্ছিলাম। এটি কিন্তু অনেক স্মার্ট একটি গাড়ি। যারা একটু বেশি সিসির হায়েস্ট খুঁজছিলেন, এই গাড়িটির মডেল হচ্ছে 2013 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021 সালের অক্টোবর মাসে। তার মানে অনলি 6 মাস ইউজ হয়েছে আমাদের দেশে এই গাড়িটি। এত সুন্দর কন্ডিশনের এই গাড়িটির সাইডের ভিউটা দেখাচ্ছিলাম। আমি ভিতরের চমৎকার ভিউটাও আপনাদেরকে আমি দেখিয়ে রাখি। যদিও এই গাড়িতে সিটের পরিমাণ এখন বর্তমানে তুলনামূলক কম, আপনি চাইলে বেশি সিট ইনস্টল করা যাবে। এখানে দেখতে পাচ্ছিলেন সেই খালি জায়গাটি, এখানে সিটগুলো ইনস্টল করা যাবে এবং প্রত্যেকটা সিটের সঙ্গে রয়েছে হ্যান্ড রেস্টের চমৎকার ব্যবহার এবং প্রত্যেকটা সিটের উপরেই রয়েছে একটি করে এসির ভেন্টিলেটর প্রত্যেকটা সিটের উপরে, যার কারণে আপনার সুবিধা অনুযায়ী এসি পারফরমেন্সটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। দেখছিলেন ডুয়েল এসির একটি চমৎকার ব্যবহার। আমি একটু সামনের
দরজাটি খুলে ভিতরে ভিউটা দেখাতে চাই। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এসির প্যানেলটি সম্পূর্ণ সফট টাচ সিস্টেম এবং ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা তো থাকছেই গাড়িটির সঙ্গে, এবং ভিতরে সেই চমৎকার ভিউটা দেখছিলেন। আমি একটু ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাবো। এটি ফুললি নিউ শেপ, 2013 মডেল আর 2021 সালের অক্টোবরে রেজিস্ট্রেশন করা। অনেক বেশি স্মার্ট এবং খুব বেশি সুন্দর, একদম নতুনের মতো একটি গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হবে 27,90,000 টাকা। তবে এটি আলোচনা করে আর একটু কম প্রাইসে দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু চলে আসতে হবে আমাদের সুপার কারে। আমি একটি এলিয়ান গাড়ি আপনাদেরকে দেখাবো, যে গাড়িটি 2013 মডেলের গাড়ি আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2019 সালে, যার কারণে আমরা 43 সিরিয়াল পেয়ে যাচ্ছি। আর 19-এ রেজিস্ট্রেশন করার কারণে গাড়িটির কন্ডিশন কিন্তু অনেক ভালো থাকবে, কারণ অল্প ইউজ হয়েছে গাড়িটি। আর গাড়িটির ভিতরে রয়েছে ফুল লেদার সিট কভার, সেই ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং সাইডের ভিউটাও যথেষ্ট ফ্রেশ। এবং এটি কিন্তু 2013 মানে অরিজিনাল নিউ শেপের একটি গাড়ি। আমরা জানি 2012-র পর থেকে 13-র আরেকটি শেপ এসেছে, সেই 13-র স্মার্ট শেপটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গাড়িটির সঙ্গে। হেডলাইটের অপশন দেখতে পাচ্ছেন, অরিজিনাল জাপানিজ হেডলাইট রয়েছে, নিচে ফগ লাইট, আর ফগ লাইটটি কিন্তু ফুললি নিকেল ক্যাচিং সহ আমরা পেয়ে যাচ্ছি। আর গাড়িটির টায়ারের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। টায়ারগুলো হচ্ছে একদম নতুনের মতোই দেখাচ্ছে, দেখছিলেন অলমোস্ট নিউ নতুন টায়ার।